নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল লাইফস্টাইল ওবি ইউটিউব চ্যানেল। লাইফস্টাইল ওবি ইউটিউব চ্যানেলে নিত্য নতুন মেডিসিন রিভিউ করা হয় এবং গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করা হয়। বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন মেডিসিন রিভিউ পেতে। বন্ধুরা, আজকে একটা মেডিসিন দেখাচ্ছি। মেডিসিন হলো গ্লিনটাস বিএম সিরাপ। এটা হলো টার্বোটালিন সালফেট এবং ব্রোমোহেক্সিন হাইড্রোক্লোরাইডের একটা সিরাপ। এটা হলো গ্লিনটাস বিএম সিরাপ। আপনারা এইটা ইউজ করতে পারেন। কেন ইউজ করবেন? অনেকেরই কাশি হচ্ছে এবং বুকে কফ জমে আছে, তাদের ক্ষেত্রে বলবো এই গ্লিনটাস বিএম সিরাপটা অবশ্যই ব্যবহার করতে পারেন। অবশ্যই অ্যাডাল্ট পেশেন্টদের জন্য 18+ বয়স যাদের আছে তাদের ক্ষেত্রে আপনারা 10 ml করে 3 বার সেবন করতে পারেন এবং 10 থেকে 18 অবধি যাদের বয়স আছে তাদের ক্ষেত্রে 5 ml করে 3 বার অবশ্যই সেবন করতে পারেন। যাদের কফ কাশি হচ্ছে তাদের ক্ষেত্রে এটা সেবন করুন। আশা করি ভালো রেজাল্ট পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাপি লাইফ, এনজয় লাইফ। ধন্যবাদ।